কটলেস ড্রিল মেশিন, এটা হচ্ছে স্কটের। ভাই এগুলা প্রাইসটা কি রকম হয়? শুকো কাজ করি, নকশা কাজ করি, স্বর্ণের কাজ করি, এই তাদের জন্য সেই মেশিনটা। মাকিতা দেখতে পাচ্ছেন, মাকিতাও একটা পপুলার ব্র্যান্ড, ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এই যে ইলেকট্রিক, এগুলা প্রাইসটা কেমন হবে? মেটাল ফ্রেম দেওয়া। আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন হবে? এটা ব্যাটারি চালিত স্ক্রু মেশিন, ব্যাকা করা যায়। ভাই একটু ব্যাকা করে দেখান আমাদের। এই যে দেখুন, এই যে ব্যাকা হয়ে গেল। কম্প্রেসার বা এয়ার এর স্ক্রু মেশিন। আমরা যারা আপনার কম্প্রেসারের মাধ্যমে স্ক্রু খোলা হয়, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এটা প্রাইসটা কত হবে স্কটের? এটা হচ্ছে 211 পিসের একটা স্কটের ডাইগন রিং সেট। এগুলো তো শুধু স্ক্রু লাগাতে পারবে, খুলতে পারবে। জি জি জি। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কটলেস ড্রিল মেশিন দেখাবো, ড্রাই গ্রাইন্ডার মেশিন দেখাবো। এর পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন লম্বা লম্বি, যেগুলো আসলে এই যে কটলেসের কাজ করে, স্ক্রু ড্রাইভার মেশিন, বিভিন্ন ধরনের মেশিন এখানে কিন্তু রাখা আছে। তো এগুলো সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দিব, পাশাপাশি প্রাইস সম্পর্কেও বলে দিব। আর আমাদের সাথে আছে সোহান ভাই। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শাহিদ মেশিনারি অ্যান্ড টুলস। আমাদের মার্কেটের ঠিক নাম হচ্ছে আপনার মজনু হার্ডওয়্যার অ্যান্ড টুলস মার্কেট। মার্কেটের সিরিয়াল নাম্বার আপনার 142, আর দোকানের সিরিয়াল নাম্বার 8 নাম্বার। মার্কেটটা হচ্ছে আপনারা নবাবপুর ঢুকতেই কিন্তু মার্কেটটা তাদের অবস্থিত, আপনার হানিফ ফ্লাইওভারের পাশেই। তো স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কাপ্তান বাজার এবং তাদের মার্কেটটা কিন্তু পাশাপাশি। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। ভাই আমরা সর্বপ্রথম ছোট যেগুলো আছে এগুলো দিয়ে শুরু করি, এখান থেকে শুরু করি। এটা হচ্ছে যে কি আপনার এই কর্ডলেস ডাইগেনিং মেশিন, মানে এটা ব্যাটারি চালিত। একটু চালাবেন, একটু চালাবেন। এটা ব্যাটারি চালিত এই মেশিন। এটাতে আমাদের বিভিন্ন সূক্ষ্ম কাজ যারা করি, আমরা বিভিন্ন রকম সূক্ষ্ম কাজ করি, নকশা কাজ করি, স্বর্ণের কাজ করি, এই তাদের জন্য সেই মেশিনটা। আচ্ছা এটার ভিতরে কি ব্যাটারি আছে? ও ব্যাটারি আছে, ব্যাটারি আছে। এটা প্রথম চাপে আপনার আস্তে চলবে, দ্বিতীয় চাপে জোরে, এবং তৃতীয় চাপে আরো জোরে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখুন, এই যে বন্ধ। আবার এটাতে একটা চার্জার দেওয়া আছে, কিন্তু ভালো মানের উন্নত মানের টাইপ সি চার্জার। আচ্ছা তো দর্শক আপনারা কিন্তু চাইলে এই যে যারা অতি নিখুঁত কাজ করতে চান, এই দেখেন, এই দেখেন, এই যে এগুলো দিয়ে তারা কিন্তু এগুলো নিতে পারেন। ভাই এগুলো প্রাইসটা বলে দিবেন আমাদের। এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা। 1250। এগুলো তো বিভিন্ন কোয়ালিটিরও হয়। জি জি। আর এরপরে যেটা আছে, এখানে একটা আছে, এই যে এখানে, এটা হচ্ছে আপনার কম্প্রেসার বা এয়ার এর স্ক্রু মেশিন। আমরা যারা আপনার কম্প্রেসারের মাধ্যমে স্ক্রু খোলা হয়। জি জি। এই যে হেড দেওয়া আছে একটা, এগুলা কি হেড পরিবর্তন করা যায়? জি জি। ও আচ্ছা, এয়ার কম্প্রেসার স্ক্রু মেশিন বলা যায় আর কি। এগুলো কত প্রাইস? এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1650 টাকা। এটা হচ্ছে 1650 টাকা। তো দর্শক এখানে যা আছে সবই কিন্তু স্ক্রু মেশিন আর কি। স্ক্রু আপনারা এটা এগুলো তো শুধু স্ক্রু লাগাতে পারবে, খুলতে পারবে। জি জি জি। আচ্ছা এটা হচ্ছে ইলেকট্রিক, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে ইলেকট্রিক, এগুলো প্রাইসটা কেমন হবে? এটা 3 সাইজ হয়। এটা হচ্ছে আপনার 84, 85, 86। আমাদের হাতে যেটা আছে এটা হচ্ছে 86 স্ক্রু মেশিন। মানে কত টাকা থেকে শুরু হয় এগুলো? আমাদের কাছে একদম সর্বোচ্চ আপনার 2000 টাকা থেকে শুরু আপাতত। মানে সর্বনিম্ন? জি জি, সর্বনিম্ন 2000 টাকা থেকে শুরু, আর সর্বোচ্চ আপনার 3035 টাকা দামেরও আছে। আচ্ছা এটা হচ্ছে ইলেকট্রিক, বিদ্যুৎ চালিত। আর এগুলো তো আপনার ব্যাটারি চালিতও আছে? জি ব্যাটারি চালিত আছে। আচ্ছা ব্যাটারি চালিত গুলো আছে, যে এখানেও একটা আছে। আচ্ছা এই পাশে কিন্তু আরো একটা আছে, আরো ছোট। দর্শক দেখুন, এগুলো হচ্ছে আপনার স্ক্রু খুলতে পারবেন আর প্লাস স্ক্রু লাগাতে পারবেন আর কি। আর এখানে কিন্তু আরো একটা মেশিন আছে, এটা হচ্ছে আপনার অ্যাজ এ মানে ড্রিল মেশিনই বলা চলে। এই যে ড্রিল মেশিনের যে চক মাথায় দেওয়া আছে, দেখুন এখানে কিন্তু মেটাল ফ্রেম দেওয়া। আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন হবে? এটার প্রাইস ভাইয়া 2250 টাকা। আচ্ছা এগুলাকে মূলত কি ধরনের ড্রিল মেশিন বলা হয়? এটাকে আমরা স্ট্রেট ড্রিল অথবা আপনার চক সিস্টেম ডাইগেনিং বলি। হ্যাঁ এই যে এইভাবে যারা আমরা করে ছিদ্র করি। জি, আবার আপনার এরকম পাথর লাগাই, দেখেন এখানে যেরকম পাথর আছে না, এরকম পাথর লাগে যারা ঘষাঘষির কাজ করে। আচ্ছা নকশার কাজ করে, তাদের জন্য এটা। আচ্ছা এগুলা কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক, তাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে। এটা হচ্ছে আপনার ব্যাটারি চালিত ড্রিল মেশিন, সূক্ষ্ম কাজের জন্য। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এয়ার কম্প্রেসার দ্বারা স্ক্রু খোলা এবং লাগানোর জন্য। এগুলো হচ্ছে এগুলো স্ক্রু খোলা এবং লাগানোর জন্য ব্যবহার করা হয়। তো আমরা এই ব্যাটারি চালিত কটলেস মেশিনগুলো দেখব। এটা কিন্তু স্কট কিন্তু একটা জনপ্রিয় ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা এটা ব্যাটারি দেওয়াই আছে। ভাই ব্যাটারি তো এটার সাথে একদম অ্যাডজাস্ট করা। জি জি। কটলেস ড্রিল মেশিন, এটা হচ্ছে স্কটের। ভাই এগুলা প্রাইসটা কি রকম হয়? এটার প্রাইস ভাই আপনার 1650 টাকা, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। তো দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 1650 টাকায় কিন্তু আপনারা স্কটের একটা ড্রিল মেশিন পেয়ে যাবেন, তাও কটলেস, অনেক সুন্দর দেখতে।
আমি যদি আবার একটু দেখিয়ে দিই, দেখুন সাথে কিন্তু একটা বক্স থাকবে, চার্জের জন্য অ্যাডাপ্টার থাকবে। ভাই এই যে এই এত বড় নাট কি এটা দিয়ে খোলা যাবে? অবশ্যই ভাইয়া। ও আচ্ছা আচ্ছা, তো অনেক শক্তিশালী। আর এগুলো হচ্ছে স্ক্রু লাগানোর জন্য, এগুলো মেবি স্ক্রু খোলা এবং লাগানোর জন্য। আচ্ছা, এই পাশে কিন্তু আরো একটা কর্ডলেস ড্রিল মেশিন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা মেবি এটাও ব্যাটারি আর কি ভিতরেই দেওয়া। জি, তবে এটা একটু আলাদা একটা ভিন্নতা আছে এটার। এটা ভিন্নতা হচ্ছে যে কি, এটা আমরা চাইলে এরকম স্ক্রু মেশিন আছে না, এরকম স্ক্রু মেশিনের মতো ব্যবহার করতে পারবো। আপনি মাত্র বলছেন যে এগুলা কি ব্যাটারি হয় কিনা। ও আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ। দেখেন দর্শক দেখুন, এই যে এই মাত্র বললাম যে ব্যাটারি চালিত স্ক্রু মেশিন আছে কিনা, স্ক্রু লাগানো যায় খোলাও যায়। ব্যাটারি চালিত স্ক্রু মেশিন দেখতে পাচ্ছেন, আর এগুলা কিন্তু ইলেকট্রিক, বিদ্যুৎ দিয়ে চলবে। আর এটা কিন্তু আরো একটা ফাংশন আছে, এটা আপনার ব্যাকা করা যায়। ভাই একটু ব্যাকা করে দেখান আমাদের। এই যে দেখুন, এই যে ব্যাকা হয়ে গেল, দেখতে পাচ্ছেন ব্যাকা হয়ে গেল। অনেক সুন্দর একটা মেশিন, সাথে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই যে ভাই এত বড় বিট যে এখানে দেওয়া, এত বড় নাট কি এটা দিয়ে খোলা যাবে? জি জি ভাই, এটা দিয়ে খোলা যাবে। আমি একটু দেখিয়ে দিই দর্শক, দেখুন কত বড় নাটের বিট দেওয়া। আচ্ছা, এগুলোর প্রাইসটা কত? এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 1650 টাকা। আপনার এটার প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা। এটা তো দাম কমিয়ে দিলেন নাকি? জি ভাই, এটা একটু বর্তমান দাম এটা 1800 থেকে 1900 টাকা দাম আছে, কিন্তু আমাদের ভিডিওতে দেওয়ার জন্য বা আমাদের দর্শকরা যেন কম প্রাইসের ভিতরে ভালো মানের প্রোডাক্টগুলো পায়, যার কারণে এটা কম দেওয়া হয়েছে। এটা প্রাইসটা আবার একটু বলে দিবেন। এটা 1550 টাকা, এটা 1650 টাকা। 1650 টাকা। জি জি। তো দর্শক, এটা দিয়ে চাইলে কিন্তু আপনারা টুকটাক মানে ওয়াল ফুটার কাজ করতে পারবেন। আচ্ছা, এরপরে কিন্তু আরো কিছু কালেকশন আছে। এই যে এখানে একটা কালেকশন আছে, এটা একটু আমি একটু দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে, বা একটু খুলবেন। আজকের ভিডিওতে আসলে সবই ইউনিক মেশিনগুলো থাকবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা বিশেষ করে নকশার কাজ করে থাকেন, নিখুঁত কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো প্রয়োজন হয়। দেখুন কত বড় একটা আপনার তার দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনারা চিপা চাপায়ও কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে স্কট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আর কি। আর এগুলো কিন্তু সাথে থাকবে। ভাই এগুলো প্রাইসটা কিরকম হয়? যেমন এটা প্রাইসটা কত হবে স্কটের? এটা হচ্ছে 211 পিসের একটা স্কটের ডাইগ্যান্ডিং সেট, ডাইগ্যান্ডার সেট। এটার দাম হচ্ছে আপনার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 2600 টাকা। 2600 টাকা। আর এগুলো তো কম দামি বেশি দামি আছে, যে কম দামি বাজারে অনেক কম দামিও আছে, কিন্তু আপনার কম দামি নিলে তো আর হবে না, কাজটাও মোটামুটি করতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক চাইলে এর থেকে হেভিও নিতে পারবেন, আবার একটু কম দামিও নিতে পারবেন। ভাই আর একটা বিষয় হচ্ছে, আপনারা এগুলা কুরিয়ার কিভাবে করবেন যদি দোকানে না আসতে পারে? দোকানে যদি না আসতে পারে, তাহলে সেক্ষেত্রে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনার কোন মেশিনটা পছন্দ হচ্ছে ওটা বলতে হবে। আর যদি অনলাইনে নিতে চান, অনলাইনে নেওয়ার জন্য আমাদের একটা পলিসি আছে, 300 টাকা অথবা 500 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, ক্যাশ অন ডেলিভারিতে আর কি। 300 টাকা অথবা 500 টাকা নিতে চাইলে জি জি অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকা আপনারা মাল হাতে পাঠিয়ে দিবেন। আচ্ছা, তো দর্শক বিষয়টা হচ্ছে, আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু হোম ডেলিভারি চাইলে নিতে পারবেন, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা তাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, কথা বলে এই প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপরে লেনদেন করবেন। আচ্ছা ভাই, এরপরে কিন্তু আরো কালেকশন আছে। এই যে এখানে একটা আছে মাকিতা, জি এটা হচ্ছে ব্যাটারি চালিত ড্রিল মেশিন। আচ্ছা, মাকিতা দেখতে পাচ্ছেন, মাকিতাও একটা পপুলার ব্র্যান্ড ব্যাটারি চালিত ড্রিল মেশিন। এটার সাথে দুইটা ব্যাটারি দেওয়া থাকবে আর কি, দুইটা ব্যাটারি এবং কিট সেট দেওয়া থাকবে। এই যে দেখুন সব দেওয়া থাকবে, আর চার্জার তো থাকবেই। মাকিতা এগুলো প্রাইসটা কিরকম হয়? এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 2500 টাকা। এটা হচ্ছে মাত্র 2500 টাকা, তাও আবার মাকিতা। আমরা জানি যে মাকিতা আপনার দুই রকমের আছে, একটা হচ্ছে আপনার এই জার্মানি ব্র্যান্ডের, আর একটা হচ্ছে আপনার চাইনিজ ব্র্যান্ডের। এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। আর জার্মানি যেটা আছে ওটা যদি নেন, এটা আপনাকে মিনিমাম 6 7 8 9 অনেক বাড়তি রাখতে হবে। ঠিক আছে। তো দর্শক দেখুন, আজকের ভিডিওতে মাকিতা, তারপর স্কট, এই যে এখানে একটা স্কট আছে, হানিয়া আছে, মানে আজকের ভিডিওতে কিন্তু বেশিরভাগই ব্র্যান্ডের প্রোডাক্ট। দর্শক অনেকেই আছেন অ্যাডভান্স করতে ভয় পান, তো এক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে যে ব্যক্তিকে আপনারা ভিডিওতে দেখবেন, ওই ব্যক্তির সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, তাহলে ভালো হবে। কারণ এরকম দোকান যাদের আছে, তারা কখনোই কাস্টমারের সাথে প্রতারণা করে না। আর বিশেষ করে যারা প্রতারক, তারা কখনোই ভিডিও কলে আসে না, ভিজিটিং কার্ড দেয় না, ঠিকানা বলে না। এগুলো কিন্তু খুব সহজেই বোঝা যায়। তো এক্ষেত্রে আপনারা যদি লেনদেনে আপনাদের ভয় থাকে, তাহলে আপনারা ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলে নেবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। যাদের এরকম স্থায়ী দোকান আছে, তারা কিন্তু কখনোই আপনাদের সাথে প্রতারণা করবে না। তাদের কাছে কিন্তু সব ধরনের হার্ডওয়্যারের টুলসগুলো পাবেন। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখুন এই যে এখানে কিন্তু এই যে চেনসো আছে, বস্তা সেলাই মেশিন আছে, ওয়েল্ডিং মেশিন আছে, তারপর বিভিন্ন ধরনের হার্ডওয়্যারের আইটেম আছে, এই পাশে আছে। তারপরে আমি যদি একটু দেখাই, এই যে এই সাইডে আছে,
মানে ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, সব ধরনের হার্ডওয়্যার কালেকশনগুলো তাদের কাছে থেকে আপনারা নিতে পারবেন। আর ঠিকানাটা আবার একটু বলে দিবেন ভাই ভিডিও শেষে। আমাদের ঠিকানা হচ্ছে যে কি আপনারা যারা গুলিস্তান হয়ে আসবেন, গুলিস্তান থেকে আপনারা গুলিস্তান হানি ফ্লাইওভার যেটা আছে, হানি ফ্লাইওভার নিচে দাঁড়ায় আমাদেরকে কল করলে আমাদের প্রতিনিধি আপনাকে কি রিসিভ করে মানে কাপ্তান বাজারের পাশে গুলিস্তান থেকে নবাবপুর ঢুকতেই কিন্তু তাদের মার্কেট অবস্থিত। আর সবচেয়ে ভালো হয় স্ক্রিনে নাম্বার দেওয়া ফোন দিবেন, তাহলে কিন্তু আপনাদেরকে তারা রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।